আজকে আমরা ভ্রমণ পিপাসু গ্রুপের ৬ জন মেম্বার মিলে গিয়েছিলাম আলিপুর ন্যাশনাল লাইব্রেরিতে শব্দ এবং ভাষার জাদুঘর বা মিউজিয়াম দেখতে। এটাকে ইংরেজিতে অ্যাকোয়াস্টিক মিউজিয়ামও বলা যায়। তো শুরুতেই দেখলাম বিভিন্ন রকম মহাজাগতিক শব্দ, তারপরে একটা হচ্ছে মাতৃভাষার একটা মানে পোডিয়াম রয়েছে, সেখানে একটা বিশাল মানে অ্যাক্টিভ ম্যাপ রয়েছে। সেই ম্যাপের মধ্যে আপনি আইডেন্টিফাই করে কোন ভাষার মানুষ, কত ভাষাভাষী কত মানুষ আছে ইন্ডিয়াতে এবং তাদের কী কালচার, এগুলো সমস্ত দেখা যায়। আর এই মিউজিয়ামটা খালি কালচারের নয়, এটার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, প্রাগৈতিহাসিক যুগের নানা রকম শিলালিপি, তারপরে নানা রকম মানে মানুষের যে বিবর্তন হয়েছে, নিয়ান্ডারথাল, তারপরে যা যা বিবর্তনের স্টেজ রয়েছে অ্যানথ্রোপোলজিতে সেইগুলো রয়েছে। তারপরে ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিভিন্ন রকম কালচার, তারপরে বিভিন্ন কবি, বিভিন্ন সাহিত্যিক, বিভিন্ন বাদ্যযন্ত্র, বিভিন্ন মিউজিশিয়ান, তারপরে বিভিন্ন মানে কলা এবং কৃষ্টির অধিকারী যে সমস্ত মানুষরা রয়েছেন, তারপরে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, এইগুলো সমস্ত মানে বিভিন্ন রকম পাজল তৈরি করা বা বিভিন্ন রকম মানে এআই ইউজ করে সেগুলো মানে 3D মডেল তৈরি করে সেগুলোকে আপনি গেমের মতো খেলতে পারবেন এবং গেমিংয়ের মাধ্যমে ওগুলো আপনি এনজয় করতে পারবেন। এবং জিনিসগুলো এত প্রাণবন্ত যে আপনি শুধু যে মিউজিয়ামে সাধারণত কী হয়, আমরা দেখতে দেখতে খুব বোর হয়ে যাই আর তারপরে আর অতটা গুরুত্ব দিয়ে দেখা হয় না, কিন্তু এখানে জিনিসগুলোকে এত লাইভলি করে করা হয়েছে, প্রত্যেকটা জিনিসে আপনি পার্টিসিপেট করতে পারবেন। আগেকার দিনে যে ভূর্জপত্রে লেখা হতো বা স্ক্রিপ্ট লেখা হতো, ম্যানাস্ক্রিপ্টস, বা যেভাবে ক্যালিগ্রাফি করা হতো, সমস্ত আপনি নিজে সিলেক্ট করে করছেন এবং তার সাথে সাথে সমস্ত জিনিসটা যেগুলো আপনি দেখছেন সেগুলো সমস্ত আপনি নিজের হাতে করতে পারছেন। এছাড়া প্রাচীনকালের রাজা মহারাজাদের শিলালিপি, তারপর হচ্ছে যে যেটা পরবর্তী যুগে যে সমস্ত প্রিন্টিং প্রেস, তারপরে মুদ্রা রাজা মহারাজাদের, তারপরে বিভিন্ন যে স্ক্রিপ্টসগুলো যেগুলো পাথরের ওপর খোদাই করে রাজা মহারাজারা তৈরি করেছিলেন। এছাড়া বিভিন্ন সময়কার ছোট ব্রিফ হিস্ট্রি, এগুলো হচ্ছে আপনি ক্লিক করে করে দেখতে পারবেন। মানে এরকম গ্লোসাইন বোর্ডের মতো করা রয়েছে এবং তার মধ্যে বাটন দেওয়া রয়েছে। আর বিভিন্ন ম্যানাস্ক্রিপ্টস, তারপরে বিভিন্ন প্রাচীন পুঁথিপত্র, সেগুলোকে খুব সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে। শুধু সংরক্ষণই নয়, সেগুলোকে মানে খুব সুন্দরভাবে প্রদর্শনও করা হয়েছে। তো এই মিউজিয়ামটা দেখতে দেখতে আপনি কোথা দিয়ে আপনার সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। আমার মতে অবশ্যই আপনার এই মিউজিয়ামটা দেখা উচিত। তারপরে প্রিন্টিং যুগের কীভাবে আগে টাইপরাইটিং করা হতো, তারপরে কীভাবে প্রিন্টিং প্রেস তৈরি হলো, কীরকমভাবে প্রিন্টিংয়ের সামগ্রীগুলো তৈরি করা হতো, কী কী ইনস্ট্রুমেন্ট ইউজ করা হতো প্রিন্টিংয়ের জন্য, এগুলো সমস্তই আমরা এই জাদুঘরে দেখতে পাই। এটা হচ্ছে অ্যাকচুয়ালি লিভিং জাদুঘর একটাকে বলা যেতে পারে, এবং যেখানে শব্দ এবং ভাষাকে প্রাধান্য দেওয়া হয়েছে, কিন্তু যেখানে ভারতীয় কালচার, ভারতীয় ইতিহাস, ভারতীয় জিওগ্রাফি, সমস্ত কিছু একটা ইন্টারমিঙ্গল হয়ে রয়েছে। তার মধ্যে অ্যানথ্রোপোলজিও রয়েছে। এটা অবশ্যই আপনারা দেখবেন। এবং এটা হচ্ছে আলিপুর সেন্ট্রাল জেলের পাশ দিয়ে গিয়ে আপনি যেটা আলিপুর ন্যাশনাল লাইব্রেরি যেটা, সেখানে এই শব্দের জাদুঘরটা তৈরি হয়েছে, শব্দ এবং ভাষার জাদুঘর। এটাতে যেতে গেলে আপনি ডানলপ থেকে বাসে যেতে পারেন, বা আপনি যতীন দাস পার্ক মেট্রো স্টেশন থেকে অটোতে করে যেতে পারেন। আর এই জাদুঘরটা খোলা থাকে দুপুরবেলা 1টা থেকে বিকেলবেলা 6টা অবধি। আর এখানে এন্ট্রি ফি লাগে 75 টাকা প্রত্যেক মানে অ্যাডাল্ট মানুষের, আর 18 বছর অবধি এন্ট্রি ফি কম লাগে, 20 টাকা এরকম লাগে। আর বিদেশিদের জন্য এন্ট্রি ফি বেশি লাগে, 500 টাকা মতো। আর যদি কোনো স্কুলের গ্রুপ বা কেউ স্টুডেন্টরা গ্রুপে যায়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে ফ্রি টিকিট দেওয়া হয়। তো এখানে ব্যাগ রাখারও ব্যবস্থা রয়েছে, আপনি ব্যাগ রেখে ভেতরে ঢুকতে পারেন এবং মোটামুটি হাতে 3-4 ঘন্টা সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পুরো মিউজিয়ামটা দেখুন। তাহলে আপনি ভারতবর্ষকে ভালো ডিটেলস জানতে পারবেন। এবং এখানে কোনো বোর্ডামের ব্যাপার নেই, যেটা আমি আগেই বললাম। অত্যন্ত আনন্দ করে করে গেমিংয়ের মাধ্যমে আপনি 3D মানে এক্সপিরিয়েন্স করে সমস্ত জিনিসগুলো আপনি এক্সপ্লোর করতে পারবেন। এবং সেটা এক্সপ্লোর করার পরে আপনার ভারতে খোঁজ যেটাকে বলা যায়, সেই ভারতবর্ষকে আপনি খুঁজে পাবেন। এখানে কত ভাষাভাষী মানুষ আছেন, কত তাদের কালচার ভ্যারাইটিস, এবং কত তাদের নানা রকম ইতিহাস, তাদের নানা রকম ব্যাকগ্রাউন্ড, এবং
মিউজিশিয়ান ভারতবর্ষে কত জন্মেছেন, কত ভ্যারাইটিস ধর্ম আছে, এবং যেটা আমি বললাম স্বাধীনতা সংগ্রামীদের সম্বন্ধে, এই সমস্ত বিষয়টা আপনি এখানে দেখতে পারবেন। আর তারপরে বিভিন্ন ছৌ নাচের মুখোশ, তারপরে বিভিন্ন কলার মধ্যে যে মানে কোনোটার রাগ, কোনোটা শৃঙ্গার, কোনোটা ভয়, এগুলো বিভিন্ন রকম কলা দিয়ে যে ডান্স ফর্মগুলো সেগুলোও এখানে রয়েছে। তারপরে কিছু পুতুল নাচের যে পুতুলগুলো সেগুলো বানিয়ে রাখা হয়েছে। তারপরে কিছু মুরালস আর্টস, তারপরে কিছু কালার পেন্টিং, তারপরে বিভিন্ন স্টেটের বিভিন্ন কালচারাল যে ব্যাপারগুলো সেগুলো রাখা হয়েছে, বিভিন্ন বাদ্যযন্ত্র রাখা হয়েছে, এগুলো সমস্ত লাইভ আপনি দেখতে পাবেন। এছাড়া যেটা বললাম যে অ্যানথ্রোপোলজিক্যাল নিয়ানডারথাল যুগ থেকে সমস্ত প্রস্তর যুগে, তারপরে প্রস্তর যুগের আগে, প্রস্তর যুগের পরে, তাম্রযুগ, সমস্ত যুগের যা যা কিছু আর্ট ফর্ম সেগুলো সব এখানে মানে আপনি গেমিংয়ের মাধ্যমে দেখতে পারবেন এবং সেগুলোকে আপনি এনজয় করতে পারবেন। তারপরে এখানে একটা মানে গুগলও করা রয়েছে, যে গুগলটাকে আপনি নেটের সাহায্যে গুগলটাকে অ্যাক্টিভেট করে আপনি গুগল সার্চও করতে পারবেন। আর এটা এখানে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও রাখা রয়েছে, যেখানে আপনি এক একটা বাটন টিপলে এক এক ধরনের মিউজিক হবে, সেটা আপনি এনজয় করতে পারেন। সেখানে দূরদর্শনের মিউজিকটাও রয়েছে, যেটা আমাদের খুব নস্টালজিয়ায় নিয়ে যায়। একটা বুকের মতো বুক আছে, যেটা টাচ স্ক্রিন, টাচ করার মাধ্যমে আপনি বিভিন্ন ভাষার ল্যাঙ্গুয়েজের গান শুনতে পারবেন কানে মাইক্রোফোন নিয়ে। এবং মানে এটাও একটা দারুণ উৎসাহের ব্যাপার, মানে আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, কারণ আপনি একটা করে টাচ করে করে একটা করে পাতা উঠিয়ে যাচ্ছেন বইটার, আর যে ল্যাঙ্গুয়েজটা আসছে সেই ল্যাঙ্গুয়েজের গান আপনি শুনতে পাচ্ছেন। তো ব্যাপারটা খুবই লাইভলি এবং খুবই এনজয়েবল। আমি আপনাদের অবশ্যই যেতে বলবো।